তো বন্ধুরা, কালকে আমি মেলায় গিয়েছিলাম সন্ধেবেলা। তো মেলা থেকে কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই। বেশি কিছু কিনিনি, কিন্তু খুব পছন্দের আর সুন্দর সুন্দর জিনিস কিনেছি। চলো দেখাই। দেখো, আমার এই পছন্দের জিনিসগুলো আমি কিনেছি। প্রথমে দেখাই, একটা গল্পের বই কিনেছি। মেলায় গেলে আমি গল্পের বই একটু কিনি, কারণ এটা মোটামুটি একটু পড়ার নেশা আছে। আর এইগুলো কিনেছি, এগুলো ফ্রিজ ম্যাগনেট, তো আমি আলমারিতেই লাগাবো। খুব ভালো লেগেছিল, অনেকগুলো ছিল, অনেক ছিল। তো তার মধ্যে থেকে যেগুলো খুব ভালো লেগেছে সেগুলোই নিয়েছি। আরও বললো যে পরে আরেকদিন পর আসবে, তো তখন আবার যাবো। এই দুটো চাবির রিং নিয়েছি। চাবির রিং আমার প্রচুর আছে, চাবির রিংয়ের নেশাও আমার প্রচুর। তো এই দুটো চাবির রিং নিয়েছি, আর এই ফ্রিজ ম্যাগনেটগুলো নিয়েছি। তো যেহেতু বললো পরের দিন আবার আসবে, তো পরের দিন আমি আবার যাওয়ার চেষ্টা করব। তো আর এগুলো আনার চেষ্টা করব, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। চলো।